কথা বলবি না তুই, তাই তো? কথা বলবি না তুই, তাই তো? কান চুলকে দিলাম, কথা বল। এনে কান চুলকে দিয়েছি। উফ, খুব মজা লাগে, খুব মজা লাগে, খুব মজা লাগে, খুব মজা লাগে। এনে টাকটা চুলকে দিতে হবে, টাকটা। এই যে খুব মজা লাগে, খুব মজা লাগে, আমি জানি। এই গালটা চুলকে দিলাম, এই কানটা চুলকে দিলাম, হ্যাঁ। এবার কথা বলো। কেমন লাগলো মাসাজ সার্ভিস, বাইরে থেকে ভেতরে? এই যে বাবা, ঝুটি খাড়া হয়ে যাচ্ছে আমাদের ফেয়ারি বাবুর। কি? আরে ওগুলো পায়রা, পায়রা, পায়রা উঠছে। তোকে বাইরে ছাড়তে পারি, কিন্তু বাইরে তো মানে ঘরের মধ্যে ছাড়ি তো, কিন্তু বাইরে তো উঠতে পারবি না তুই। তুই তো ভারতবর্ষের না, তুই তো এনআরআই। এনআরআই না, তুই তো অস্ট্রেলিয়ার নাগরিক, উইদাউট এনি পাসপোর্ট। সিএ হলে তোকে তো দেশ থেকে বার করে দেবে, বলে হবে ফেয়ারি, ও ফেয়ারি।